ছানা দিয়ে এইরকম একটা মুখরোচক রেসিপি সহজে বানিয়ে নিতে পারেন। প্রথমেই বলে রাখি, ৩-৪ ঘন্টা আগের থেকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে ছেঁকে অল্প জল দিয়ে ছোলার ডালটাকে বেটে নিলাম। বেশ মিহি করেই বাটতে হবে। এবার একটি ফ্রাইং প্যান গরম করে ওতে ১.৫ চামচ মতো ঘি দিলাম। ১ চিমটে হিং, অল্প একটু আদার কুচি ও কাঁচা লঙ্কার কুচি দিলাম। অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে বাটার ছোলার ডালটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। হালকা নেড়ে জল শুকিয়ে গেলে ছোলার ডালটাকে আলাদা একটা জায়গায় নামিয়ে রাখলাম। অল্প লবণ ছড়িয়ে দিলাম। এখানে আমি ৩০০ গ্রাম মতো ছানা নিয়েছি, চাইলে পনিরও নিতে পারেন। ওর মধ্যে ১ চামচ মতো ঘি দিয়ে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো ও লবণ দিয়ে দিলাম। এবার মসৃণ ভাবে ছানাটাকে মেখে নিতে হবে। বেশ এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মসৃণ করে মাখতে হবে। হাতে অল্প ঘি ঘষে নিয়ে কিছুটা পরিমাণ ছানা এইভাবে গোল করে মাঝে গর্ত করে ছোলার ডালের পুরটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে গোল বা লম্বাটে আকৃতি করে নিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা আকার দিয়েছি। এইভাবে প্রত্যেকটা রেডি করে তেলটাকে বেশি গরম না করে মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নিলাম। এবার সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।